हेलो द स्टूडेंट ऑफ क्लास सिक्स, देखो तुम्हारा हमार चैने अध्याय वन पॉइंट वन अंकगल देखो। एर आगे कसे देखी एक दशमिक एक अंकगल देखे प्रथम नम्बर भिडियो अर्थात ये रही है दर मैं सी एर डाक पर्त देखे। आज के आमी दुयेर डीएर दाग थेके शुरू कर दिब। देखो ताहले दुयेर डीएर दागे कि आछे, द्वितीय बंधनी रयेछे, द्वितीय बंधनी पचिस गुण आठ षोलो भाजित प्रथम बंधनी षाट भाजित पंद्रह प्रथम बंधनी शेष माइनस चार गुण प्रथम बंधनी शुरू सतहत्तर विजुक्त एखाने रयेछे बासठटी प्रथम बंधनी शेष द्वितीय बंधनी शेष भाजित प्रथम बंधनी शुरू कूड़ी गुणित छय भाजित तीन प्रथम बंधनी शेष। तारे देखो कि भावे अंकटा करछि। तारे देखो दुयेर डीएर दागे एखाने रयेछे द्वितीय बंधनी पचिस गुण षोलो भाजित प्रथम बंधनी षाट भाजित पंद्रह प्रथम बंधनी शेष एखाने रयेछे विजुक्त अर्थात माइनस फोर इंटू फार्ष्ट ब्रेकेट शुरू सतहत्तर माइनस एखे रही है बासठटी प्रथम बंधनी शेष द्वित बंधनी शेष भाजित कूड़ी प्रथम बंधनी शुरू कूड़ी गुण छय भाजित तीन प्रथम बंधनी शेष। तेल देखो कि भावे अंकटा कर। देखो हमें प्रथम कि है बोध मासर हिसाब से देखो बोध मास बी ओ डि एम एस ताले ए नियम अनुजाई करब तुम्हारे आशा करी मुखस्त आछे बी ए कि होय ओ ए कि होय डि ए कि होय एम ए कि होय ए कि होय आर एस ए कि होय तुम्हारा मुखस्त रेखेछो। बी ए प्रथम मान प्रथम होबे ब्रेकेट अर्थात बंधनर काज होबे ताले बंधनर काजेर मध्य प्रथम बंधनर काजटा प्रथम होबे एखाने रयेछे जेहेतु प्रथम बंधनी ताले प्रथम बंधनी काजटा आमरा प्रथमे करे दिच्छि ताले एखाने बाकी समस्तगुलो जेमन आछे सेरकम नेमे जाबे। ताले एखाने होच्छे पचिस गुण षोलो भाग एखाने देखो सरि एखाने बंधनी होबे ना जेहेतु एखाने माने भागटा करले शेष हो जाछे ताले आर बंधनी होबे ना। षाट के जदि आमरा पंद्रह दिए भाग करी ताले पंद्रह षाट कत हय चार पंद्रह षाट है अर्थात चार हो ये तेल चार भाग एखे रही है चार एखे सरि ये भाग चिन्ह होना माइनस चिन्ह रही है अर्थात वियोग चिन्ह रही है। तेल देखो ये चार रही है और गुण प्रथम बंधन भर आज सतहत्तर और वियुक्त बासठटी अर्थात सतहत्तर थे जो बासठटी भाग दी तेल कत हो माइनस सात दुई आछे कत दिले सात बोलाबे पाँच एखाने हाथ माने छय आछे कत दिले एखाने सात बोलाबे एक अर्थात कत हच्छे पनेरो ताहले पनेरो होबे एखाने पनेरो ताहले द्वितीय बंधनी एई प्रथम बंधनीर काज एखाने शेष द्वितीय बंधनी क्लोज अर्थात बंद करे दिलाम। एरपर देखो भाग एखाने रयेछे प्रथम बंधनीर भितरे दुटो चिन्ह रयेछे एखाने रयेछे गुण चिन्ह एखाने रयेछे भाग चिन्ह ताहले देखो बीओ डी एम ताले एखाने डी ए कि होय डिविसन एम ए होय माल्टिप्लीकेशन अर्थात डिविसन भागेर काजटा आमार प्रथमे होच्छे ताले प्रथमे आमि भागेर काजटा करे निच्छि ताले एखाने आमाके बंधनी दिते होबे ताले बंधनी दिए कुड़ीटा लिखछि आर एखाने गुण चिह्नटा दिए दिच्छि तारपर एखाने जदि छय के तीन दिए भाग करि कत होबे दुई होबे ताले प्रथम बंधनी आमार एखाने रये गेल। एरपर देखो द्वितीय बंधनी इक्वल टू द्वितीय बंधनी पचिस गणित षोलो भाजित एखाने चार बिजुक्त चार गणित आमार रयेछे पनेरो ताहले द्वितीय बंधनी एखाने शेष। एरपर देखो भाजित चिन्ह दिए दिच्छि अर्थात एखाने कुड़ी और दुइयेर गुण होबे जेहेतु प्रथम बंधनीर काज आमादेर एखाने रयेछे ताहले प्रथम बंधनीर काजटा प्रथम होबे ताहले कुड़ी और दुइयेर गुण करले कत हय कुड़ी दुगुणे चल्लिश हय ताहले एखाने चल्लिश इक्ुअल टू एखे द्वित बंधन
দেখো দ্বিতীয় বন্ধনীর ভিতরে কিন্তু অনেকগুলো চিহ্ন, এই দুটো চিহ্ন রয়েছে, এখানে রয়েছে গুণিত, এখানে রয়েছে ভাজিত, আবার এখানে রয়েছে বিযুক্ত। অর্থাৎ প্রথমে কোনটার কাজ হবে সেটা একটু দেখে নাও। এখানে বদমাসের বি ও ডি এম এ এস অর্থাৎ ডি এর কাজটা প্রথমে আমরা পেয়ে যাচ্ছি, ডিভিশন অর্থাৎ ভাগের কাজটা আমরা প্রথমে পাচ্ছি, তারপরে গুণের কাজটা, তারপরে বিয়োগের কাজটা। তাহলে এখানে আমি প্রথমে ভাগের কাজটা করে নিব। তাহলে 25 গুণ এখানে 16কে যদি 4 দিয়ে ভাগ করি কত হবে, 4 4 16, তাহলে এখানে হবে 4, বিয়োগ এখানে গুণের কাজটা রয়েছে, তাহলে 4 গুণ 15 ভাগ 40। তাহলে দেখো দ্বিতীয় বন্ধনী এখনও শেষ হবে না যতক্ষণ না দুটো থাকে। তাহলে এরপর কি হবে, আমাদের গুণের কাজ রয়েছে, মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ, গুণের কাজ আমাদের রয়েছে। তাহলে গুণের কাজটা আমরা প্রথমে করে দিই, তাহলে 4 25 কত হয় 100, আর মাইনাস এখানে হচ্ছে 4 15 60, তাহলে এখানে 60 হচ্ছে। দ্বিতীয় বন্ধনী ভাগ ভাজিত এখানে রয়েছে 40। তাহলে দেখো এরপর দ্বিতীয় বন্ধনী আর পাবো না, কিন্তু এখানে 100 থেকে 60 যদি বাদ দিই তাহলে আমাদের কত হবে, 60-এর আর 40-এ 100 হয়, তাহলে এখানে হবে 40। তাহলে দেখো এটার কাজটা শেষ হয়ে গেল, দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ, তাহলে আর দ্বিতীয় বন্ধনী দিতে পাবো না। তাহলে এখানে ভাগ কত রয়েছে 40, তাহলে এবার 40কে 40 দিয়ে যদি ভাগ করি তাহলে কী হবে, সমজাতীয় সংখ্যাকে সমজাতীয় সংখ্যা দিয়ে যদি ভাগ করা হয় তাহলে আমাদের কত হবে, 1 হয়। অর্থাৎ 2কে 2 দিয়ে ভাগ করলে 2 1কে 2 1 হয়, 3কে 3 দিয়ে ভাগ করলে 3 1কে 3 অর্থাৎ 1 হবে। যেমন এখানে 2 দিয়ে 2কে যদি ভাগ করা হয় তাহলে কত হবে, 2 1কে 2 হবে। সেরকম 40, তাহলে এখানে 2 দিয়ে 2কে ভাগ করছি, অর্থাৎ একই রকম রাশিগুলো রয়েছে, এখানেও 2 এখানেও 2, তার জন্য আমাদের ভাগফল হয় 1। তাহলে এখানে 40কে যদি 40 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তাহলে 40 1কে 40 হবে। অর্থাৎ সমান সমান যদি দুটো রাশি থাকে আর একটাকে একটা দিয়ে অপরটাকে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল 1 হয়, এটা তোমরা খেয়াল রাখবে। কিন্তু তাহলে এখানে আমাদের কত হবে, 1, তাহলে এটা হবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ, যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আরেকবার দেখে নিও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এরপর দেখো ইয়ের দাগে এখানে রয়েছে তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনীর প্রথমে রয়েছে এখানে 16 ভাজিত দ্বিতীয় বন্ধনী শুরু, তাহলে দ্বিতীয় বন্ধনীর 42 এখানে মানে মাইনাস রয়েছে, তাহলে 42 - 30 এখানে 8 রয়েছে, 38 আর প্লাস 2 রয়েছে, দেখো এখানে রেখাবন্ধন রয়েছে, তাহলে 38 যুক্ত 2 রেখাবন্ধনী দিয়েছে, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। এরপর দেখো বাইরে রয়েছে 12 আর ভাজিত প্রথম বন্ধনী শুরু, 24 ভাজিত 6 প্রথম বন্ধনী শেষ, গুণ এখানে রয়েছে 2 যুক্ত 4। তাহলে দেখো কিভাবে আমরা বদমাইশের নিয়মে মানে অঙ্কটাকে করছি, তাহলে এখানে রেখাবন্ধনী রয়েছে, রেখাবন্ধনীর প্রথমে আমরা কাজ করে নিব। তাহলে ইয়ার দাগটা দেখো কিভাবে করছি, তাহলে দেখো আমাদের বদমাইশের নিয়ে প্রথমে আমাদের কি রেখাবন্ধনীর কাজ হয়, তাহলে এখানে রেখাবন্ধনী রয়েছে, তাহলে প্রথমে আমরা রেখাবন্ধনীর কাজটা করে নিব। তাহলে এখানে 16 ভাজিত দ্বিতীয় বন্ধনী 42 বিয়োগ, তাহলে 38 আর 2 এর যোগ হবে, যেহেতু যোগ চিহ্ন রয়েছে, তাহলে 38 আর 2 কত হয়, 38 39 40 হবে, তাহলে এখানে 40 হবে। দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, গুণ 2 এই 12 ভাজিত প্রথম বন্ধনীর কাজ আমরা এখন করছি না, যেহেতু আমরা রেখাবন্ধনীর কাজ করেছি, ভাগ 6 গুণ 2 যোগ 4। এরপর আমরা প্রথম বন্ধনীর কাজটা করে নিব, অর্থাৎ ব্রেকেটের কাজটা করে নিচ্ছি এরপর। তাহলে এখানে হচ্ছে ফার্স্ট ব্রেকেটের কাজটা, এখানে 16 রয়েছে, দ্বিতীয় বন্ধনী 42 বিয়োগ 40 অর্থাৎ 42 বিযুক্ত 40, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী শেষ, 12 ভাগ এখানে কত হবে, 6 মানে 24কে যদি 6 দিয়ে ভাগ করা হয়, 4 6 24 অর্থাৎ 4 হবে,
গুণ দুই যুক্ত চার। তাহলে দেখো এরপর আমরা কিন্তু প্রথম বন্ধনী শেষ করে দিয়েছি, এরপর আমার দ্বিতীয় বন্ধনী চলে আসবো, তাহলে এখানে হবে তৃতীয় বন্ধনী, সরি এখানে ষোলোটা লিখতে ভুলে যাচ্ছি, ষোলো ভাজিত এখানে যদি বিয়াল্লিশের থেকে চোদ্দো চল্লিশ চলে যায়, তাহলে এখানে যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে, মাইনাস চিহ্ন মানে বিয়োগ, তাহলে বিয়াল্লিশের থেকে চল্লিশ গেলে আমাদের কত থাকে, দুই থাকে, তাহলে এখানে দুই। তাহলে আমার দ্বিতীয় বন্ধনী শেষ হয়ে গেল, এখানে তৃতীয় বন্ধনী রয়ে গেছে, বারো ভাজিত এখানে রয়েছে চার গুণ দুই যোগ যোগ চার। এরপর দেখো আমাদের হচ্ছে এই তৃতীয় বন্ধনীর কাজটা এরপর করব, যেহেতু সমস্ত বন্ধনী শেষ হয়ে গেছে, এখন তৃতীয় বন্ধনী পড়ে রয়েছে, তাহলে তৃতীয় বন্ধনীর কাজটা আমরা শেষ করব। তাহলে এখানে তৃতীয় বন্ধনী ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি কত হবে, চার হবে, এই আট হবে, চার আট দুগুণে ষোলো হয়, তাহলে আট হচ্ছে, এখানে গুণ চিহ্ন দিয়ে দিচ্ছি, তাহলে এখানে কি হবে আমার বারো আর ভাজিত রয়েছে চার গুণ দুই যোগ চার। তাহলে দেখো এখানে গুণের কাজটা এরপর হবে, এখানে গুণের কাজটা হচ্ছে আট, আট বারোই কত হবে ছিয়ানব্বই, তাহলে এখানে ছিয়ানব্বই হবে, আর ভাগ দেখো এখানে গুণের কাজটা রয়েছে, তাহলে চার দুগুণে আট হবে আর যোগ চার, অর্থাৎ দেখো ছিয়ানব্বইকে যদি আমরা ভাগ করি আট দিয়ে, আট বারোই ছিয়ানব্বই হয়, সরি এখানে ভুল হয়ে গেছে, দেখো প্রথমে আমাদের ভাগ চিহ্ন রয়েছে, অর্থাৎ ভাগ চিহ্ন হবে তারপরে গুণ চিহ্ন হবে, যেহেতু আমাদের বদমাইশের নিয়ম রয়েছে, দেখো এখানে বদমাইশের নিয়ম রয়েছে, বি ব্রেকেট অফ এর তারপরে ডি এ ডিভিশন তারপরে এম এ মাল্টিপ্লিকেশন, তাহলে ডিভিশনটা প্রথম হবে, অর্থাৎ ভাগ চিহ্নটা প্রথম হবে তারপরে গুণ চিহ্নটা হবে। তাহলে এখানে দেখো আমি ভাগ চিহ্নটা প্রথমে করে নিচ্ছি, তাহলে এখানে আট রয়েছে, আট গুণ কত হবে, এখানে বারোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তিন চারে বারো হবে, তাহলে এখানে হবে তিন, আর এখানে রয়েছে আমার গুণ দুই যোগ চার। তাহলে এরপর দেখো আমার গুণ করছি, তাহলে গুণটা আমাদের কী হবে, এখানে যদি গুণ করে নিই তাহলে তিন আটে চব্বিশ আর চব্বিশ দুগুণে আটচল্লিশ হবে, তাহলে এখানে হচ্ছে আটচল্লিশ আর যোগ চার, অর্থাৎ এখানে হবে ফিফটি টু, অর্থাৎ বাহান্ন, তাহলে এটা হবে অ্যান্সার। দেখো যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আরেকবার দেখে দিও, ক্লিয়ার হয়ে যাবে। এরপর দেখো এফের দাগেরটা, এফের দাগে আছে প্রথমে রয়েছে ফোর, অর্থাৎ চার গুণিত তৃতীয় বন্ধনী শুরু চব্বিশ বিযুক্ত দ্বিতীয় বন্ধনী শুরু প্রথম বন্ধনী শুরু, এখানে হচ্ছে একশো দশ বিয়োগ এগারো যুক্ত তিন, এগারো যুক্ত তিনের উপরে রয়েছে রেখা বন্ধনী গুণ চার প্রথম বন্ধনী শেষ ভাজিত নয় দ্বিতীয় বন্ধনী শেষ তৃতীয় বন্ধনী শেষ ভাজিত দুই এর নয়। তাহলে দেখো আমাদের ব্রেকেটের নিয়ম হচ্ছে ফার্স্ট ব্রেকেট মানে রেখা বন্ধনী প্রথমে কাজ করতে হবে, তারপরে আমাদের কী করতে হয় এরের কাজটা করতে হয়, তাহলে এখানে দেখো ইকুয়াল টু আমি দিয়ে দিচ্ছি, তাহলে প্রথমে কী করছি যা আছে তাই আমি নামিয়ে দিচ্ছি, তাহলে ফোর ইনটু থার্ড ব্রেকেট স্টার্ট, তাহলে টু টোয়েন্টি ফোর মাইনাস সেকেন্ড ব্রেকেট স্টার্ট ফার্স্ট ব্রেকেট স্টার্ট, তাহলে হান্ড্রেড টেন মাইনাস এখানে দেখো রেখাবন্ধনী আমার রয়েছে, রেখাবন্ধনী কী হবে এখানে মানে এগারো রয়েছে আর যোগ চার তিন রয়েছে তাহলে চোদ্দো হচ্ছে, তাহলে এখানে চোদ্দো গুণ চার, অর্থাৎ এখানে হচ্ছে আমার ফার্স্ট ব্রেকেট রয়ে গেল, ক্লোজ করে দিলাম, এবার হচ্ছে ভাগ নয় দ্বিতীয় ব্রেকেট ক্লোজ তৃতীয় ব্রেকেটও ক্লোজ ভাজিত কত হচ্ছে দুই, এ আর আমাদের এরের কাজ রয়েছে তাহলে এর নয়, তাহলে দেখো এখানে চার গুণ তৃতীয় বন্ধনী চব্বিশ বিযুক্ত দ্বিতীয় বন্ধনী, এখানে হচ্ছে প্রথম বন্ধনী একশো দশ
বিয়োগ এখানে বিয়োগ হবে মাইনাস হবে এখানে আছে 14 গুণিত 4 প্রথম বন্ধনী শেষ ভাজিত 9 দ্বিতীয় বন্ধনী শেষ তৃতীয় বন্ধনী শেষ ভাজিত এরপর এরর কাজটা 9 গুণে 18 সরি 9 গুণে 18 হয় তাহলে এরপর দেখো আমাদের এরর কাজ চলে গেছে রেখা বন্ধনী চলে গেছে এরপর আমাদের কি হবে আমাদের হবে প্রথম বন্ধনীর ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে তাহলে এখানে 4 ইনটু থার্ড ব্র্যাকেট স্টার্ট 24 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুটো চিহ্ন রয়েছে অর্থাৎ এখানে মাইনাস চিহ্ন রয়েছে এখানে ইনটু অর্থাৎ গুণিত চিহ্ন রয়েছে তাহলে ইনটুর কাজটা আগে হয় আর মাইনাস চিহ্নটা পরে হবে তাহলে এখানে 414 কত হবে 414 56 তাহলে 110 বিয়োগ 56 অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট আমার রয়ে গেল যেহেতু ফার্স্ট ব্র্যাকেটে এখানে একটা চিহ্ন রয়ে গেছে তাহলে ফার্স্ট ব্র্যাকেট কাজ কিন্তু শেষ করতে পারিনি ভাজিত 9 দ্বিতীয় বন্ধনী শেষ তৃতীয় বন্ধনী শেষ ভাগ 18 ইকুয়াল টু 4 গুণ তৃতীয় বন্ধনী 24 বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু 110 থেকে যদি 56 যায় তাহলে কত থাকে দেখো 110 56 বিয়োগ দাও তাহলে 6 আছে কত দিলে 10 বরাবর 4 এখানে হাতের 1 চলে আসছে তাহলে 6 আছে 6 আছে কত দিলে 15 মানে 11 বরাবর 5 অর্থাৎ মানে 54 মানে 54 তাহলে এখানে 54 তাহলে 54 ভাজিত 9 দ্বিতীয় বন্ধনী শেষ তৃতীয় বন্ধনী শেষ ভাজিত 18 তাহলে দেখো এখানে 4 গুণ তৃতীয় বন্ধনী শুরু 24 বিয়োগ এখানে দেখো দ্বিতীয় বন্ধনীর কাজ আমার রয়ে গেছে তাহলে 54 কে যদি 9 দিয়ে মানে ভাগ করি তাহলে কত হবে 6 9 54 হয় তাহলে এখানে হবে 6 তৃতীয় বন্ধনী শেষ আর ভাজিত 18 তাহলে দেখো এখানে 4 গুণ এখানে 24 কে যদি 24 থেকে 6 যদি আমি বাদ দিই তাহলে কত হবে 24 থেকে 6 যদি বাদ দেওয়া হয় তাহলে কত হচ্ছে তাহলে দেখো এখানে লিখছি 24 বিয়োগ 6 অর্থাৎ 6 আছে কত দিলে 14 বলবে 6 7 8 9 10 11 12 13 14 8 দিলে তাহলে এখানে 8 লিখছি হাতের 1 এখানে চলে আসছে 1 আছে কত দিলে 2 বলবে 1 দিলে তাহলে 18 হচ্ছে তাহলে এখানে 18 ভাজিত 18 এরপর দেখো বদমাইশের নিয়ে নিয়মে আমাদের হচ্ছে ভাগের কাজ আগে তারপরে গুণের কাজ তাহলে এখানে 4 গুণ ভাগ যদি 18 কে 18 দিয়ে ভাগ করা হয় অর্থাৎ সমরাশি দিয়ে সমরাশিকে যদি ভাগ করা হয় তাহলে কি হয় এর একটু আগে বললাম তাহলে 18 দিয়ে যদি 18 কে ভাগ করা হয় তাহলে কি হবে 18 কে 18 হবে তাহলে 1 হবে তাহলে আমার ভাগফল হচ্ছে 1 অর্থাৎ এখানে 1 হবে তাহলে 4 1 কে 4 আর 1 কে গুণ করলে কত হয় 4 1 কে 4 হয় তাহলে এটা হবে অ্যানসার আশা করি বুঝতে পেরেছো তোমরা তাহলে দেখো জি এর দাগেরটা জি এর দাগে রয়েছে 200 ভাজিত তৃতীয় বন্ধনী শুরু 88 বিযুক্ত দ্বিতীয় বন্ধনী শুরু প্রথম বন্ধনী শুরু 12 গুণিত 13 প্রথম বন্ধনী শেষ বিযুক্ত 3 গুণিত প্রথম বন্ধনী শুরু এখানে 40 বিযুক্ত 9 প্রথম বন্ধনী শেষ দ্বিতীয় বন্ধনী শেষ তৃতীয় বন্ধনী শেষ তাহলে দেখো ইকুয়াল টু এখানে আমাদের প্রথমে বন্ধনীর কাজ রয়েছে অর্থাৎ বন্ধনীর কাজে আমাদের প্রথম বন্ধনীর কাজটা রয়েছে প্রথমে তাহলে প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজটা করে নিচ্ছি বাকিগুলো যেমন আছে সেরকমই নেমে যাচ্ছে অর্থাৎ 200 ভাজিত তৃতীয় বন্ধনী 88 বিযুক্ত দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনীর মধ্যে রয়েছে দেখো 12 গুণ 13 তাহলে 12 আর 13 গুণ করলে কত হবে সেটা দেখে নাও 13 কে 12 দিয়ে গুণ করো 3 দুগুণে 6 3 1 কে 3 তারপর 3 1 কে 3 এখানে 1 1 কে 1 অর্থাৎ এখানে হচ্ছে 6 3 3 এর 3 এ 6 আর এখানে 1 অর্থাৎ 166 এখানে ভুল ভুল হয়ে গেছে একটু দেখো 2 1 কে 2 হবে 3 হবে না
এখানে ভুল হয়েছে, তার জন্য দুঃখিত। তাহলে দুই একে দুই হয়, তাহলে এখানে আমাদের কথা হচ্ছে এক এক তিন এককে তিন হচ্ছে আর এক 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 হচ্ছে, অর্থাৎ এখানে ছয় হচ্ছে, এখানে পাঁচ হবে, এখানে পাঁচ হবে, তাহলে 156 হচ্ছে। তাহলে এখানে লিখছি 156 বিয়োগ কত রয়েছে 3 গুণিত, এখানে 40 থেকে যদি 9 বাদ যায় তাহলে কত হবে, দেখো 40 থেকে 9 বাদ দাও, 40 থেকে 9 যদি বাদ দিই তাহলে কত হবে, 9 আছে কত দিলে 10 বলাবে, 1 দিলে হাতের একে এখানে চলে আসছে, তাহলে 1 আছে কত দিলে 4 বলাবে, 3 দিলে অর্থাৎ 31, তাহলে এখানে লিখছি 31। তাহলে প্রথম বন্ধনীর কাজগুলো আমার শেষ হয়ে গেল, দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী শেষ। এরপর দেখো তাহলে আমাদের দ্বিতীয় বন্ধনীর কাজ রয়েছে, তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজটা এরপর করব, ইকুয়াল টু 200 ভাজিত তৃতীয় বন্ধনী 88 বিযুক্ত, এখানে দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে কিন্তু দুটো চিহ্ন রয়েছে, অর্থাৎ গুণ চিহ্ন রয়েছে আর এখানে বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে প্রথমে আমাদের গুণ চিহ্ন হয় তারপরে বিয়োগ চিহ্ন হয়, তাহলে প্রথমে গুণ চিহ্নটা আমরা করে নিই। তাহলে দ্বিতীয় বন্ধনী নেমে যাচ্ছে 156 বিযুক্ত, তাহলে 331 কত হবে, 31 3 হয় আর 3 ত্রিকা 9 হয় অর্থাৎ 93 হচ্ছে। তাহলে দ্বিতীয় বন্ধনী আমার কাজটা রয়ে গেছে, তাহলে দ্বিতীয় বন্ধনী এখন শেষ করছি, এক মানে রয়ে যাচ্ছে যেহেতু সেইখানে দ্বিতীয় বন্ধনী শেষ করে দিলাম, তৃতীয় বন্ধনীও বন্ধ করে দিলাম, শেষ নয় সরি। তাহলে এখানে হচ্ছে 200 ভাজিত তৃতীয় বন্ধনী শুরু 88, এরপর দেখো আমার দ্বিতীয় বন্ধনীর কাজটা হবে, তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজে আমার রয়েছে 156 আর বিয়োগ রয়েছে 93, তাহলে দেখো 6 থেকে 3 গেলে কত থাকে 3 আর 9 আছে কত হলে 15 বলাবে, 9 × 6 = 15 অর্থাৎ 63, তাহলে এখানে -63 হবে। এরপর তৃতীয় বন্ধনীর কাজটা রয়ে গেল শুধু, আর দ্বিতীয় বন্ধনটিটা দিচ্ছি না যেহেতু দ্বিতীয় বন্ধনীর কাজটা শেষ হয়ে গেল, সেই জন্য দ্বিতীয় বন্ধনী আর দিলাম না, তৃতীয় বন্ধনটি রয়ে গেল। তাহলে 200 ভাজিত দেখো 88 রয়েছে, 88 থেকে আমার 63 বাদ যাবে, তাহলে কত থাকবে সেটা দেখো, তাহলে 88 থেকে আমি 63 বাদ দিচ্ছি, তাহলে দেখো কত হচ্ছে, তাহলে এখানে রয়েছে 5 আর এখানে 6 আছে কত দিলে 8 বলবে 2 অর্থাৎ 25, তাহলে এখানে হবে 25। এরপর দেখো 200 যদি আমরা 25 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে সেটা একটু তোমরা দেখে নাও, তাহলে 200 আর এখানে হচ্ছে 25 দিয়ে ভাগ করছি, তাহলে 25 নামটাই 200, আমরা তো 25 নামটা সমস্ত সবাই জানে নি, তাহলে আমরা প্রথমে কী করবো গুণ করে নিব, তাহলে এখানে 25 যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 4 × 25 = 100 হয়, আর দেখো 100 ডবল হচ্ছে 200, তাহলে 4 × 25 যদি 100 হয় তাহলে ডবল অর্থাৎ 2 দিয়ে গুণ করে আমরা 200 পাবো, তাহলে 2 দিয়ে 4 যদি গুণ করি তাহলে 8 হবে, তাহলে এখানে 8 নিয়ে নিচ্ছি, তাহলে 8 × 25 = 200 হয়, তাহলে এখানে হবে 8, অ্যান্সার হবে 8। এরপর দেখো এই যে দাগেরটা, এই যে দাগেরটা কী আছে, প্রথম বন্ধনী রয়েছে 987 মানে বিযুক্ত, এখানে 43 এখানে রয়েছে যুক্ত 25, এটা রয়েছে রেখাবন্ধনীর ভিতরে, তাহলে রেখাবন্ধনীর মধ্যে রয়েছে আমাদের 43 যুক্ত 25, প্রথম বন্ধনী শেষ বিযুক্ত 10, তৃতীয় বন্ধনী শুরু 5 যুক্ত দ্বিতীয় বন্ধনী শুরু প্রথম বন্ধনী শুরু 999 ভাজিত 9 গুণিত 3, রেখাবন্ধনী রয়েছে উপরে, প্রথম বন্ধনী শেষ এবার রয়েছে ভাজিত, এখানে সরি মানে যুক্ত রয়েছে, প্রথম বন্ধনী শুরু 8 গুণিত 9 ভাজিত 6, প্রথম বন্ধনী শেষ গুণ 4, তারপর দ্বিতীয় বন্ধনী শেষ তৃতীয় বন্ধনীও শেষ, অনেক বড় তাই না, ঠিক আছে আমরা নিয়মের করব, বদমাসের নিয়ম করছি। তাহলে ইকুয়াল টু দেখো আমাদের প্রথমে হয় রেখাবন্ধনীর কাজ, তাহলে রেখাবন্ধনীর কাজগুলো প্রথমে করি, তাহলে এখানে রয়েছে 987 বিয়োগ, তাহলে এখানে যোগ চিহ্ন রয়েছে আমাদের 43 যোগ 25 অর্থাৎ 5 আর এখানে 3 যদি 8 হচ্ছে আর এখানে হচ্ছে 6 2 মানে 4 হচ্ছে 6 অর্থাৎ 68, প্রথম বন্ধনী শেষ
বিয়োগ দশ তৃতীয় বন্ধনী শুরু পাঁচ যুক্ত দ্বিতীয় বন্ধনী শুরু প্রথম বন্ধনী শুরু নশো নিরানব্বই ভাজিত এখানে দেখো আমাদের রয়েছে কত নয় আর তিনের গুণ যেহেতু রেখাবন্ধনী রয়েছে রেখাবন্ধনীর কাজটা প্রথমে হয় তাহলে এখানে রেখাবন্ধনীর বলতে নয় গুণিত তিন অর্থাৎ তিন নাম সাতাশ তাহলে সাতাশ প্রথম বন্ধনী শেষ এখানে রয়েছে যুক্ত চিহ্ন তাহলে এরপর রয়েছে আমাদের প্রথম বন্ধনী আট গুণিত নয় ভাজিত ছয় প্রথম বন্ধনী শেষ গুণ চার দ্বিতীয় বন্ধনী শেষ তৃতীয় বন্ধনী শেষ এরপর দেখো ইকুয়াল টু তাহলে এরপর আমাদের কি কাজ হবে প্রথম বন্ধনীর কাজগুলো হবে তাহলে প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে এখানে আমার কি নশো সাতাশির থেকে আটষট্টি যদি বাদ দেওয়া হয় তাহলে কত হবে সেটা দেখো নশো সাতাশি বিয়োগ আটষট্টি তাহলে আট আছে কত দিলে সতেরো বলে নয় হাত থাকে এক এখানে চলে আসছে সাত সাত আর একে আট হয় তাহলে নশো উনিশ তাহলে এখানে হচ্ছে নশো সরি নশো উনিশ হবে আর বিয়োগ দশ তৃতীয় বন্ধনী শুরু পাঁচ এখানে রয়েছে যুক্ত দ্বিতীয় বন্ধনী শুরু তাহলে দেখো দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে নশো নিরানব্বই ভাজিত সাতাশ তাহলে নশো নিরানব্বইকে আমরা সাতাশ দিয়ে ভাগ করব তাহলে নশো নিরানব্বই সাতাশ সরি সাতাশ হবে এখানে পঁচিশ লিখে ফেলছি তাহলে সাতাশ দিয়ে যদি ভাগ করি তাহলে তিন সাতাশে কত হয় একাশি হয় তাহলে এখানে হচ্ছে তিন তিন সাতাশে একাশি অর্থাৎ দেখো সাতাশকে তিন দিয়ে গুণ করো তাহলে কত হচ্ছে তিন তিন সাতে একুশের এক হাত থেকে দুই তিন দু ছয়কে সাত আট তাহলে একাশি কিন্তু নিরানব্বই আমাদের বেশি বটে তাহলে আরেকবার দেখি সাতাশকে চার দিয়ে গুণ করো তাহলে চার সাতে আঠাশের আট হাত থেকে দুই আর চার দুগুণে আট আর দুয়ে দশ তাহলে একশো আট হয়ে যাচ্ছে যদি আমরা চারবার নিই তাহলে একশো আট হয়ে যাচ্ছে তাহলে বেশি হয়ে যাচ্ছে সেই জন্য আমরা তিনবার নিয়ে নিচ্ছি তাহলে তিনবার দিয়ে কত হচ্ছে একাশি হচ্ছে এরপর বিয়োগ করো তাহলে এখানে হচ্ছে আট আর এখানে হচ্ছে এক এখানে হচ্ছে নয় এরপর কত যাবে কত দিয়ে ভাগ করলে যাবে তাহলে দেখো আমরা এখানে করেছি চার দিয়ে একশো আট হয়েছে তাহলে এটা মানে এখানে হবে পাঁচ দিয়ে দেখো পাঁচ তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশে পাঁচ সাত থেকে তিন পাঁচ দিয়ে দশ আর তিনে তেরো তাহলে হচ্ছে না তাহলে ছয় দিয়ে সাত দিয়ে দেখো সাত সাত সাতটি উনপঞ্চাশ হয় যেহেতু আমাদের এখানে নয় রয়েছে তাহলে আমরা জানি যে সাত সাতটি উনপঞ্চাশ হয় তাহলে সরাসরি আমরা সাত দিয়ে গুণ করলে পারতাম যেহেতু এখানে রয়েছে পাঁচ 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 সাতটা পঁয়ত্রিশ হয় তাহলে এখানে যেহেতু মানে পাঁচ নেই আর ছয় ছয় সাতটে কত হয় বিয়াল্লিশ হয় তাহলে দুই হচ্ছে লাস্টে তাহলে আমার দুই নেই তাহলে সাত নয় রয়েছে তাহলে সাত সাতটি উনপঞ্চাশ হয় তাহলে নয় তাহলে সাত দিয়ে আমরা গুণ করলেই পারতাম তাহলে এখানে দেখো সাত সাতটি উনপঞ্চাশের নয় হাত থাকে কত চার আর এখানে সাত দুগুণে চোদ্দো আর চারে আঠেরো তাহলে হচ্ছে আমার সাত দিয়ে হয়ে যাচ্ছে তাহলে এখানে আমি সাতটা লিখলাম তাহলে সাত দিয়ে কত হচ্ছে একশো উননব্বই তাহলে কত হচ্ছে আমার সাঁইত্রিশ তাহলে এখানে আমি লিখছি সাঁইত্রিশ আর এখানে রয়েছে যোগ চিহ্ন এরপর দেখো প্রথম বন্ধনীর ভিতর রয়েছে দুটো কাজ অর্থাৎ এখানে নয় আই এম ভেরি সরি ফর মাই মিস্টেক দেখো আমি বড় মতো একটা ভুল করেছি এখানে হবে রেখা বন্ধনী হবে তাহলে রেখা বন্ধনী যদি হয় তাহলে এখানে আমার গুণ করে হবে বাহাত্তর তাহলে এই রেখা বন্ধনীটা এখানে আমি বাদ দিচ্ছি আট নাম বাহাত্তর হয় তাহলে এখানে কেটে আমি বাহাত্তর করে দিচ্ছি বাহাত্তর তাহলে দেখো এখানে বাহাত্তরকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে কত হবে তাহলে বাহাত্তরকে আমরা ছয় দিয়ে ভাগ করছি দেখো বাহাত্তরকে ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয় ছয় একে ছয় তাহলে এখানে হচ্ছে এক এখানে দুই রয়ে যাচ্ছে তাহলে এখানে হচ্ছে ছয় দুইয়ে বারো অর্থাৎ বারো তাহলে এখানে
আমার হয়ে যাচ্ছে ভাগফল বারো, তাহলে এখানে আমি বারো লিখে দিচ্ছি। তারপরে এখানে দেখো কিছু নেই, অর্থাৎ এখানে আমার কি চিহ্ন হবে, গুণ চিহ্ন হবে, তাহলে এখানে গুণ লিখে দিচ্ছি চার। তারপরে দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। দেখো এখানে কোনো চিহ্ন ছিল না, অর্থাৎ প্রথম বন্ধনী শেষ হওয়ার পরে চার ছিল, তাহলে এখানে এর হয় এর মানে গুণিত হয়, তাহলে আমি এখানে গুণিত দিয়ে দিয়েছি। তাহলে এরপর আমি কি করব, দ্বিতীয় বন্ধনীর কাজটা আমার রয়েছে, তাহলে ইকুয়াল টু 919 বিয়োগ 10, তৃতীয় বন্ধনী শুরু 5, যোগ এখানে দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে দুটো কাজ রয়েছে, অর্থাৎ এখানে গুণিত চিহ্নের কাজ রয়েছে আর এখানে যুক্ত চিহ্ন, তাহলে আমরা গুণিত চিহ্নের কাজটা আগে পাবো, তাহলে গুণিত চিহ্নের কাজটাই করছি। তাহলে এখানে দ্বিতীয় বন্ধনীর যেহেতু রয়ে যাচ্ছে একটা চিহ্ন রয়ে যাচ্ছে, তাই সেই জন্য আমরা দ্বিতীয় চিহ্নটা দিলাম, অর্থাৎ দ্বিতীয় ব্রেকেট প্রথম মানে দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিচ্ছি, আর এখানে লিখছি 37, আর এখানে যদি আমি গুণ করি বারোর সঙ্গে চারের, তাহলে কত হয়, চার বারো 48 হয়, তাহলে এখানে যোগ 48, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী শেষ করে দিচ্ছি আর তৃতীয় বন্ধনী শেষ করে দিচ্ছি। এরপর দেখো 919 বিয়োগ 10, তৃতীয় বন্ধনী 5, যোগ এখানে দেখো 48 আর 37 যদি যোগ করা হয় তাহলে কত হচ্ছে, এখানে হচ্ছে 8, আর সাথে কত হবে, 8 সাথে 15 5, আর থাকে 1, এখানে চলে আসছে 1 5, 5 আর 3 কত হয় 8, তাহলে হচ্ছে 85। তাহলে তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী শেষ হয়ে গেল, তার তৃতীয় বন্ধনী ক্লোজ করে দিলাম, শেষ মানে বন্ধনী বন্ধ করে দিলাম। এরপর হচ্ছে 919 বিয়োগ 10, আর এখানে দেখো তৃতীয় বন্ধনীর কাজটা রয়েছে, একটি কাজ রয়েছে, তাহলে এখানে কিছু আছে যোগ চিহ্ন, তাহলে এখানে গুণ আমি গুণ চিহ্ন দিয়ে দিয়েছি, যেহেতু এখানে কোনো চিহ্ন নেই তাহলে গুণও দিতে পারি এরও দিতে পারি, তাহলে এখানে আমি গুণ চিহ্নটা দিয়ে দিচ্ছি, এর দেওয়াটাই উত্তম। তাহলে এখানে কত হচ্ছে আমার 90, তাহলে দেখো 919 আর বিয়োগ হচ্ছে 10-এর সঙ্গে যদি 90-এর গুণ করা হয় তাহলে 900 হচ্ছে, তাহলে 900 থেকে যদি 919-এর থেকে যদি 900 যায় তাহলে কত থাকছে, 19 থাকবে, তাহলে এখানে হচ্ছে 19, আমার হচ্ছে 19 অ্যান্সার। আশা করি তোমরা বুঝেছ, যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে একবার দেখে নিও, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, এর পরবর্তী ভিডিওয়ে তোমরা কষে দেখি 1.2-এর অঙ্কগুলো পাবে, আশা করি তোমরা দেখবে। যারা আমার চ্যানেলে নতুন যোগ দিয়েছ অথচ সাবস্ক্রাইব করনি, এবং আগে থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। লাইক অবশ্যই দেবে, এবং ভিডিওটি কেমন লাগলো তা ডেসক্রিপশন বক্সে লিখে জানিয়ে দিবে, আর এর আগের ভিডিওটা যারা দেখনি তারা ডেসক্রিপশন বক্সে দেখে নিও।